নমস্কার, আমি দেবজিৎ আর আপনাদের স্বাগত দেবজিতের রান্নাঘরে। আজকে আমরা একটা চিকেনের প্রিপারেশন তৈরি করব। এর আগেও আমরা চিকেনের প্রিপারেশন তৈরি করেছিলাম, কিন্তু সেটা একদম ঘরোয়া প্রসেসে। কিন্তু আজকে যেটা করব সেটা হচ্ছে মুগলাই চিকেন। একদম অন্য রকম একটা স্বাদের এই চিকেন প্রিপারেশন। যারা চিকেন খেতে ভালোবাসে না বা একঘেয়ে হয়ে গেছে চিকেন বিভিন্ন মানে প্রসেসে রান্না করেও তাদেরকে খাওয়ালে তাদেরকে একঘেয়ে লাগছে, আমি তাদের জন্য বলবো যে এই মুগলাই চিকেনটা ট্রাই করতে পারেন। খুব ভালো লাগবে এবং একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তাহলে চলুন দেরি না করে চলে যাই রান্নাঘরে।
কি কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। একদম স্বাভাবিক, কারণ এই মানে প্রিপারেশনটা যখন আমি ফার্স্ট টাইম যখন করি তখন আমি বাড়ির মেম্বারদের খাওয়াই এবং তারা বলে যে একদম অন্যরকম একটা প্রিপারেশন, এরকম একটা টেস্ট চিকেনের মানে চিকেন প্রিপারেশনের এরকম টেস্ট কখনো তারা খায়নি। আমার মনে হয় যে আপনাদেরও ঠিক একই রকম লাগবে যখন আপনারা এই প্রিপারেশনটা করবেন, এবং কেমন লাগলো যখন তৈরি করবেন, তৈরি করার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আজ তবে এইটুকুই থাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং পরবর্তী যে ভিডিও সেই ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। আজ তাহলে এইটুকুই, নমস্কার।